আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকের এপিসোডে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পাকোড়া। খুবই মজার আর মোচমোচে পাকোড়াটি আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। দর্শক চলুন তাহলে দেখে নিই পাকোড়া তৈরি করতে কী কী উপকরণ লাগছে। চিকেন পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি 300 গ্রামের মতো। এখন আমি এই চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে। এগুলোকে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1/2 কাপ বেসন আর 1/2 কাপ কর্নফ্লাওয়ার। আমি বেসন আর কর্নফ্লাওয়ার প্রথমে আস্তে আস্তে কম করে দিয়ে নেব। এখন আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণ জর্দা রং আর লেবুর রস। আমি কর্নফ্লাওয়ার আর বেসনগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। বেসন আর কর্নফ্লাওয়ার পুরোপুরি মাখানো হয়ে গেছে চিকেনের সাথে। এখন আমি ভেজে নিব। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না পাকোড়াগুলো সিদ্ধ হয়। তো পাকোড়াগুলো হয়ে গেছে। পাকোড়াগুলো ভাজতে সময় লেগেছে 10 মিনিট। এখন আমি উঠিয়ে সার্ভ করে নেব। তো দর্শক, কেমন হয়েছে আমার আজকের পাকোড়া রেসিপিটি কমেন্টের মধ্যে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।